লকডাউনের এই রমজানে একঘেয়েমি সময়কে প্রাণবন্ত করতে প্রাণ গুঁড়ো মশলা রান্না প্রেমিকদের জন্য নিয়ে এলো রেসিপি কন্টেস্ট। শখের রেসিপিতে সেরা শেফ। ঘরে বসে মনের মাধুরী মিশিয়ে রান্না করুন ভিডিও, খাবারটা শেয়ার করুন প্রিয়জনদের সাথে, আর রেসিপি শেয়ার করুন আমাদের পেজে। আমরা ফিচার করব আপনার রান্নার প্রতিভা, সাথে থাকবে প্রচুর গিফট। এবার শখই হবে আপনার কনফিডেন্সের শিল্প। বিস্তারিত জানতে ও আপডেট পেতে চোখ রাখুন আমাদের পেজে। আমি শেফ আহমেদ হোসেন, ডিরেক্টর ফুড অ্যান্ড বেভারেজ, ঢাকা রিজেন্সি হোটেল। আমি আছি এই কন্টেস্টের সাথে বিজ্ঞ বিচারক হিসাবে।